তো দেখছি হেব্বি দিমাগ। দাঁড়া বেটা, দেখাচ্ছি মজা। আরে দাদা, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আমাকে এড়িয়ে যেতে চাইলে কি সব তো চাপা পড়বে নাকি? আগের বউটাকে তো প্রাইভেট কারে করে এনেছিলেন, এটা বউকে ভ্যানে আনলেন কেন? আগের বউটার চেয়ে তো এই বউটা বেশি সুন্দর। কি? এটা কি শুনলাম? তার মানে তুই বিবাহিত? আমাকে বিয়ে করার আগে তোর আরো বউ ছিল? আরামজাদা, এত বড় একটা কথা তুই আমাকে বলিসনি। আরে বউ, তুমি রাগ করছো কেন? বিশ্বাস করো, তুমি আমার প্রথম আর একমাত্র বউ। আমার আর কোনো বউ নেই। আমার আর কোনো বউ কোনো কালে ছিল না। আর এই বেটা যে কি, আমি তো একে চিনি না। ইদি মাইদি, এত বড় ডাহা মিথ্যে কথা! আপনি এখন এই মিসকিকে চিনেন না? বুঝেছি, সত্যি কথার কোথাও দাম নাই, এটা এতদিন শুনেছিলাম। আর এখন তো দেখছি সত্যি কথার পরিচয়ও নেই। হোক দাদা, আমি আর কিছু বলবো না। আপনারা সুখে শান্তিতে থাকুন, আমি চললাম। দিছি ঝামেলা পাকিয়ে এবার বেঁচে কিনা কা। হায় হায় রে, আমার কপালটা বুঝি পড়লো রে, পড়লো। প্রেম করার সময় তো খুব বলেছিলি আমাকে ছাড়া নাকি তোর কেউ নেই। এখন তো শুনছি তোর বউ আছে। কদিন পরে তো তোর বাচ্চাও বের হবে। বদমাস, বেঈমান, বিশ্বাসঘাতক, প্রেমের নামে তুই আমার সাথে ছলনা করেছিস। তবে রে, আরে আরে বউ, তুমি কি করছো? মেরো না বউ, মেরো না। কার না কার কথা শুনে তুমি আমাকে এভাবে মারতে পারো না। বিশ্বাস করো বউ, ওই বেটা যা বলেছে সব মিথ্যা। আমি আগে কোনো বিয়ে শাদী করিনি। তুমি আমার প্রথম একমাত্র বউ। কি সুবাস, কি সুবাস! ফুলগুলো একেবারে আমার গত রাতের স্বপ্নের মতো তরতাজা। টুকি। আর টুকি দিতে হবে না জান, আমি খুব ভালো করে জেনে গেছি